আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে একটু পার্টি করতেছি। তো পার্টির যত আনন্দ আছে সব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নাটিনা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে পাবেন।
তা ওটার থেকে কি টেস্ট কি এটা কি ডিফারেন্ট হবে নাকি খুব ভালো হবে ওটা এক থেকে? একটা টেস্ট এক একটা রকম। এটা হলো রেশমি, এটার টেস্ট অন্যরকম, আর তান্দুরি টেস্ট ওটা, কারণ ওটা এটা হলো দেন, এটা হলো মিষ্টি, মানে মিষ্টি রেশমি, আর ওটা হলো তাহলে একটা ইয়ে দিলেন যেটা দিলেন ওটার নাম কি ছিল? ওটা হলো তান্দুরি, ওটা হলো তান্দুরি। এটা আবার এক্সট্রা অন্য কিছু দিচ্ছেন তাই তো? শুধু শুধু মানে আর কি মাংস এটা? জি, এটা হলো বললেস, এটা হলো বললেস, ঠিক আছে। এটা দিয়ে শুধু রেশমি হয় আর হারিয়াল হয়, তো হারিয়ালি। আমরা আশা করি সুমনের কাছ থেকে মানে যেমন চাইছি সুমন এর থেকে আরো বেশি দিবি, তাই তো সুমন ভাই কি বলেন? জি ইনশাআল্লাহ। নাজিম, খাবারটা কিরকম লাগতেছে? অনেক ভালো হচ্ছে মাশাআল্লাহ। তুমি খেয়ে দেখো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিরকম লাগতেছে? মুকাররম ভাই কিরকম লাগতেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো। খাবার সুন্দর হয়। কিরকম লাগতেছে? অস্থির অস্থির। ভাই আলম, খাবার কিরকম লাগতেছে? জি ভাইয়া মাশাআল্লাহ। গেঞ্জিটা পুরো লেগে হারিসুর কিরকম লাগতেছে? আলহামদুলিল্লাহ। মিরাজ কিরকম লাগতেছে মাশাআল্লাহ অনেক খাবারটা? ভালো, আবার খেয়েছি আবার খাবো ইনশাআল্লাহ, নেক্সট টাইম আবার খাবো আমরা, কি বলো তোমরা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা কেউ খায় আমার এটা ম্যাচ বুঝেছি, তুমি কি আমার রান্না খেতে পারো লোভনীয় রান্না? তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।